নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যা আবার চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং দারুণ খাবার ভিডিও নিয়ে। তো ভিডিও অবশ্যই কিন্তু চ্যালেঞ্জ ভিডিও। আর যেহেতু চ্যালেঞ্জ ভিডিও সেহেতু কিন্তু পানিশমেন্ট তো থাকবেই। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আবারও বলছি, ভিডিও শুরু করার আগে যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ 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 আপনাদের কাছে হাত জোর করে বলছি, অন্তত 1K কমপ্লিট করুন। হ্যাঁ, তো আর খাবার ভিডিওতে আপনাদের ভালোবাসা প্রচুর পাই, কিন্তু আপনারা কেউ কমেন্টও করেন না আর লাইকও করে না, তো এই জন্য একটু মনে দুঃখ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে আর আপনাদের মজাও লাগবে। আর শেষে তো মজা, তাই না? পানিশমেন্ট পর্যন্ত তো দেখা যাক কে পানিশমেন্ট পায় আর কে পানিশমেন্ট দেয়। ঠিক আছে, তাহলে বন্ধুরা শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। তো আজকের মেনুতে কি আছে সেটা তো বললাম না, এটা কিন্তু ডিম কারি। ঠিক আছে, তো ডিমটা এখানে সেদ্ধও নয় ভাজাও নয়, এই যে এইভাবে মানে অমলেট টাইপের করে, মানে পোচ টাইপের করে রান্না করা আছে।
কি হলো? তো বন্ধুরা, আমার কিন্তু পাড়ে একদম খালি, আমার পাতে তরকারি আছে। তো যাই হোক, তাহলে এবারে বলুন কে হেরে গেল আর কে জিতে গেল? আমি হেরে গেলাম। প্রত্যেকবারে হেরে যায়। তো যাই হোক, আমার তো মজাই লাগে প্রত্যেকবার আমি জিতে যাই, নতুন নতুন পানিশমেন্ট। তবে পানিশমেন্ট দিতে দিতে আমিও বোর হয়ে যাচ্ছি, বিশ্বাস করুন, আর ভালো লাগছে না। রোজ খেলাটা সেই একতরফা হয়ে যাচ্ছে, তাই না? মানে পানিশমেন্ট দিতে দিতে আমি হাঁপিয়ে উঠছি। তো আপনারা তো কেউ কমেন্টও করেন না কি পানিশমেন্ট দেবেন, যে কারণে আমার নতুন নতুন পানিশমেন্ট চিন্তা করতে হয়। তো যাই হোক, চলুন একটু অপেক্ষা করুন, এক্ষুনি ফিরছি পানিশমেন্ট দিয়ে। বন্ধুরা, চলে আসলাম পানিশমেন্ট নিয়ে। আজকের পানিশমেন্ট হচ্ছে এই দেখো, কালমেঘ পাতা আর কাঁচা লঙ্কা। তো রোজ দিন দেরি করে খাওয়ার ফল, কিছু করার নেই, এটা নিতেই হবে। তো কাঁচা লঙ্কা আর কালমেঘ পাতা দুটো টেস্ট মানে একদম, একটা প্রচুর ঝাল, একটা প্রচুর তিতো। তো চলো দেখা যাক দিদির কেমন লাগে। বাবা, লঙ্কা কামড়াবে তো, লঙ্কা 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 কামড়াতে হবে, কামড়াও লঙ্কা লঙ্কা কামড়াতে হবে। ওরকম করে কামড়ালে হবে না বন্ধুরা, এটা কিন্তু মানে কি বলবো, কি বলে এটাকে, মানে উড়ানো বলে যেটা। তো যাই হোক, দিদি পানিশমেন্ট নিয়ে নিল। আর আপনাদের ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কীরকম পানিশমেন্ট রাখলে আপনারা খুশি হবেন, বা খেলায় কে জিতলে আপনাদের ভালো লাগবে, এটা একটু একটু তো কমেন্ট করতে পারেন। তো তাহলে একটু খুশি হয়, ভালো হয়, ঠিক আছে? আর আবারও বলছি, প্লিজ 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 যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অন্তত 1K কমপ্লিট হতে একটু হেল্প করুন। তো আজকের মতো এই পর্যন্ত। আর অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার আসবো অন্য কোনো দারুণ ফানি চ্যালেঞ্জ খাবার ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।